আরে ওটা কি? ওরে বাবারে রাহুল, কই তুমি? তাড়াতাড়ি আসো। আরে মোটি, তোর আবার কি হলো? আরে আসতে বলেছি, তাড়াতাড়ি আসো। ওরে বাবারে, মোটির আবার কি হলো? তাড়াতাড়ি যাই। আরে আরে রাহুল, শব্দ করিও না, এইখানে দেখো। আরে আরে মোটি, সর এখান থেকে, দেখি তো এই গর্তে কি রয়েছে। আরে মোটি, আমার তো অনেক ভয় লাগতেছে। দাঁড়াও দাঁড়াও, আস্তে আস্তে দেখি এখানে কি রয়েছে। আরে মোটি চুপ থাক, আমি গর্তে হাত ঢুকিয়ে দে। আরে আরে মোটি, তুই চুপ থাক, এই তো হাত ঢুকিয়ে দিয়েছি। একি এখানে তো একটা সোনার মুরগির বাচ্চা রয়েছে। আরে আরে রাহুল, এখন তো আমরা কোটিপতি হয়ে যাব। তুমি এই গর্তে আবার হাত ঢুকিয়ে দাও, এখানে মনে হয় আরে অনেকগুলো সোনার বাচ্চা রয়েছে। আরে মোটি, তুই একদম ঠিক বলেছিস। দাঁড়া দাঁড়া, আমি এই গর্তে হাত ঢুকিয়ে দে। আরে বাবা রে, এখানে তো অনেকগুলো সোনার মুরগির বাচ্চা রয়েছে। আরে রাহুল, এই বাচ্চাগুলো তোমার পকেটে ভরে নাও। আরে তাড়াতাড়ি চলো, এখন বাসায় গিয়ে অনেক সুন্দর একটা ঘর বানাতে হবে এদের জন্য। আরে আরে বন্ধুরা, এরপর আমি এমন একটা ম্যাজিক্যাল ঘর বানাবো যেটা দেখলে তোমরা সবাই অবাক হয়ে যাবে। কিন্তু তার আগে আপনি যদি একজন রোজাদার ব্যক্তি হয়ে থাকেন তাহলে ভিডিওতে লাইক দিয়ে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন আর কমেন্টে বলে যাবেন ঈদ কত তারিখে। আরে মোটি, কই গেলে তুমি? এই তো বাড়ির কাজ প্রায় শেষের দিকে। আরে ওয়াও, বাড়িটা তো অনেক সুন্দর হয়েছে। আরে বাপরে রাহুল, তুমি এত সুন্দর বাড়ি বানিয়ে ফেলেছো।